আমার ছাদের সবচেয়ে বড় গাছ হচ্ছে এই কামরাঙ্গা গাছ, কিন্তু ইদানিং কিছু সমস্যা দেখা দিয়েছে। এই কামরাঙ্গা গাছের ঠিক নিচে এবং সাইডে ড্যাম হওয়ার কারণে যখন বৃষ্টি হয় আমার ছাদের নিচে কিন্তু কিছুটা পানি চুইয়ে পড়ে। তো বিজ্ঞজনের মতে এই গাছটি হচ্ছে এই পানি চুয়ানোর মূল কারণ। কাজেই তাদের মতে কিন্তু আমার গাছটি এখন কেটে ফেলতে হবে। কিন্তু এই কামরাঙ্গা গাছটি কেটে ফেলা আমার জন্য খুবই কষ্টকর, কারণ এটা আমার মায়ের স্মৃতি। 2 বছর আগে মা আমাকে দিয়েছিল এই কামরাঙ্গার চারা, আমি লাগিয়েছিলাম যত্ন করে, গাছটি বড় হয়েছে। তাই এটি এখন রক্ষা করা আমার একান্ত কর্তব্য। মায়ের স্মৃতি রক্ষা করা আমার জন্য খুবই জরুরি। তাই আমি গাছটি অন্যত্র উঠিয়ে লাগার জন্য চেষ্টা করছি। আমি অলরেডি কাজ করা শুরু করে দিয়েছি। আমি প্রয়োজনীয় উপাদানও সংগ্রহ করেছি। এই গাছটি লাগানোর জন্য যে মাপের বাস্কেট প্রয়োজন, যে মাপের জিও ব্যাগ প্রয়োজন তা সংগ্রহ করেছি। আর চারদিকে রাউন্ড করে মাটি সহই আমাকে গাছটি তুলতে হবে, সেই প্রচেষ্টায় আমি চালিয়ে যাচ্ছি। গাছটি কেটে না ফেলে গাছটি রক্ষা করতে হবে। অলরেডি আমি কাজ শুরু করে দিয়েছি। তা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চারদিক থেকে মাটি আমি সরিয়ে নিয়ে, মাটি কেটে নিয়ে এই জিও ব্যাগটিতে আমি গাছটি লাগাবো। এই জিও ব্যাগটির ডায়া হচ্ছে 32 ইঞ্চি। তো আমার 32 ইঞ্চি ডায়ার মধ্যে গাছটি লাগাতে হবে। এই গাছটি যে আমি মাটি যেভাবে কেটে নিচ্ছি, তাতে গাছের সঙ্গে যে মাটি থাকবে তার ডায়া কিন্তু 32-এরও কম হবে, 24-26 ইঞ্চির মতো ডায়া হবে। এরকম করেই আমি মাটি কেটে নিচ্ছি। তো আর আমার যে জিও ব্যাগটি সেটি হাইট এই গাছটির তুলনায় একটু কম। আমি চাই একদম নিচ পর্যন্ত মাটি কেটে নিয়ে নিচ পর্যন্ত খনন করে গাছটি ট্রান্সফার করব। কারণ গাছটিতে আমি কোনো রকম ঝুঁকি নিতে চাই না, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে গাছটি আমি ট্রান্সফার করব। কারণ গাছটি সবেমাত্র ফল দিয়েছে, আবারও কিন্তু গাছটি ফুল এসেছে গাছটিতে। এজন্য এই বাড়তি সতর্কতা অবলম্বন করার জন্য আমি একদম সম্পূর্ণ নিচ থেকে মাটি সহ যতদূর পর্যন্ত শিকড় গিয়েছে, শিকড় তো আমাকে অবশ্যই অনেক শিকড় কেটে ফেলতে হবে। শিকড় কাটা ছাড়া তো আর এত বড় গাছ ট্রান্সফার করা সম্ভব না। তবে যে পরিমাণ শিকড় রাখা সম্ভব সেগুলো অবশ্যই রেখে দেবো। দেখুন, অনেক শিকড় আমাকে সেটে ফেলতে হবে। অনেক শিকড় থেকে মাটি ঝরে গিয়েছে, কারণ শিকড় অলরেডি ওয়ালের ভিতরেও 2-4টা ঢুকে গিয়েছে। তো এভাবে কিছু শিকড় কেটে ফেলতে হবে, না হলে গাছ ট্রান্সফার করা সম্ভব না, গাছের সাথে মাটি রাখা সম্ভব না। এই শিকড়গুলি এভাবে কেটে দিতে হবে। কেটে দিয়ে আমি বস্তা দিয়ে একদম সুন্দর করে বেঁধে দেব মাটিগুলি, যাতে গাছের সাথে এঁটে থাকে। মাটি গাছের সাথে এঁটে না থাকলে গাছ যখন অন্যত্র ট্রান্সফার করা হবে তখন কিন্তু মাটি ঝুরঝুর করে পড়ে গেলে গাছ আর বেঁচে থাকার সম্ভাবনা থাকে না। তো আমি এখন বস্তা দিয়ে মাটি সুন্দর করে বেঁধে নিচ্ছি। মাটিগুলি সুন্দর করে বেঁধে নেওয়ার পর যে একটি কাজ, মুখ্য কাজ থাকে, সেটি হলো এখন গাছের ডালপালা কিছু কেটে সেটে কমিয়ে নেওয়া, যতদূর সম্ভব ওজন কমিয়ে নেওয়া এখন একান্ত প্রয়োজন। আর আজকের দিনটি আমি বেছে নিয়েছি গাছ ট্রান্সফার করার জন্য, কারণ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে যে আজ থেকে বৃষ্টি হবে। তো আরও 3 দিন পর্যন্ত বৃষ্টি হবে, এই কারণে এই দিনটি ধার্য করেছি। গাছটি ট্রান্সফার করার সকল কাজ প্রায় সম্পূর্ণ। ডালপালা কিছু সেটে নিয়েছি এবং সামনের দিকে যে ওয়াল দুটি ছিল, ওয়াল দুটিও খুলিয়ে নিয়েছি। এখন গাছের নিচে যে শিকড়গুলা দেওয়ালের সাথে এঁটেছিল সেগুলো কেটে
বস্তা দিয়ে বেঁধে নিয়েছি। এখন গাছটি শুধুমাত্র ট্রান্সফারের পালা। হ্যালো, কইছিলাম যে এই জায়গাটায় ইটগুলা ফালাইও না, ইটগুলো ইটের উপরে দিলে গাছটা উঁচা হইব। আর বলো একটা বুদ্ধি দিলে আরেকটা করে ফেলায়। এক লাইন তো রাখছিলাম এই জন্য, কথা বুঝো নাই এখানে মাটি পাইব স্যার, এটা উঁচা এখন ফেলো, এখন ফেলো যে জায়গায় দিচ্ছেন না মাটি পাইব, ভালো মাটি দিতে পাইব। হ্যালো, গাছ গাছ পড়ছে এখন, ঠিক আছে। এই যে এদিক থেকে মাটি কিছু কমাইয়া বস্তাটা খালি করে বস্তা ঢুকাই দেবো। সিস্টেম ওটাই গাছটা হ্যাঁ, আনকমন হবে। এই আনকমন না হইলে তুমি কাজ করতে পারবা। এই গাছ ট্রান্সফার করতে হইবা, খালি ডাক দিল আর দৌড় দিলে কাজ হইব নাকি? সরো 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 সরো। গাছটি একদিকে কাট করে সম্পূর্ণভাবে আপলোড করা হয়েছে। আর যেহেতু নিচে 2-3টি ইট দেওয়া হয়েছে, ইট দেওয়ার কারণে গাছের গোড়াটি কিন্তু মাটি থেকে একটু উঁচু হয়েছে। এখন সহজভাবেই আমার যে জিও ব্যাগটি রয়েছে, জিও ব্যাগটি আমি এখানে ঢুকিয়ে দিতে পারি। জিও ব্যাগটির ওয়াইড গাছের ওয়াইডের চাইতে বেশি। জিও ব্যাগটির ডায়া 30 ইঞ্চি, আর গাছে যে পরিমাণ ডায়া রেখে মাটি খনন করা হয়েছে, গাছের ডায়া হচ্ছে 24 ইঞ্চি। সো ইজিলি কিন্তু আমার এই জিও ব্যাগটি গাছের মাটির ভিতরে ঢুকে যাচ্ছে। আর এভাবে ঢুকিয়ে আমি এখন আস্তে করে গাছটি সোজা করে দিলেই আমার এই গাছ ট্রান্সফারের কাজটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমি এখন সোজা করে দিব। দেখুন, সোজা করে দেওয়ার পরে ঠিক গাছটি কিন্তু একটু হাইট বেশি গাছের, কিন্তু আবার জিও ব্যাগটির ওয়াইড ছিল আরও বেশি, যে কারণে জিও ব্যাগটির চারপাশে ফাঁকা দেখা যাচ্ছে। এগুলি কিন্তু আমি এখন ভরাট করে দিব। মাটি কুচিয়ে গাছের নিচে যে মাটি অতিরিক্ত রয়েছে, মাটিগুলি কেটে দিয়ে সমান করে সুন্দরভাবে জিও ব্যাগের যে ফাঁকা জায়গা রয়েছে, ফাঁকা জায়গাগুলি ভর্তি করে দিয়ে ঠিক এরকম করে দিলাম। গাছটি ট্রান্সফারের কাজ সুসম্পন্ন হয়ে গেল। এরকম করে যদি গাছগুলি ট্রান্সফার করে দেওয়া যায়, তবে গাছ বাঁচিয়ে রাখা খুবই সহজ ব্যাপার। তবে অবশ্যই পরিবেশ পরিস্থিতি বিবেচনা করতে হবে। গাছ ট্রান্সফার করার পূর্বে অবশ্যই ওয়েদার ফেভারে থাকতে হবে। অনুকূল পরিবেশ না হলে, যদি খুব খরার সময়ে গাছ এরকম বড় গাছ ট্রান্সফার করা হয়, তাহলে সে গাছ বাঁচানো দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। যেহেতু 3 দিনের একটি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, এজন্য আমি গাছটি সকাল থেকে কাজ শুরু করেছিলাম, বিকাল অবধি কাজ সম্পন্ন হলো। এখন গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তে শুরু হয়েছে, তার মানে আগামী 3 দিনে গাছটি কিন্তু তরতাজা হয়ে ওঠার সম্ভাবনা বেশি। ভিউয়ার্স, বলেছিলাম যে গাছটির সঙ্গে আমার মায়ের স্মৃতি জড়িত, এজন্য আমি অনেকটাই আবেগপ্রবণ এই গাছটির প্রতি। সাধ্যমতো চেষ্টা করেছি গাছটি বাঁচিয়ে রাখার জন্য, এবং আমি সফলও হয়েছি। প্রকৃতপক্ষে মা মাটি আর গ্রামের সবুজ প্রকৃতি, এগুলির সাথে আমাদের আত্মিক সম্পর্ক রয়েছে। মাকে সম্মান করে মায়ের স্মৃতি রক্ষার্থে আমি যে একটি সুন্দর সবুজ বৃক্ষ রক্ষা করতে পেরেছি, এতেই আমার প্রশান্তি, এতেই আমার ভালো লাগা।